হ্যালো আমার বন্ধুরা। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো চিকেন মাস্টার বা চিকেন এক্সপার্ট টাইটেলটি নিয়ে। তো চলুন দেখে আসি ওইটা আমরা কীভাবে পূরণ করতে হবে, কী কী মিশন আছে ওর ভিতরে। প্রথমে আপনাকে মিশন থেকে অ্যাচিভমেন্ট হতে যেতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন চিকেন মাস্টার টাইটেলটি বা চিকেন এক্সপার্ট টাইটেলটি দুটোই একই জিনিসই। তো এর মধ্যে আপনি অনেকগুলো মিশন দেখতে পাবেন, যেমন এসএমজি কিল আছে, পিস্তলের আছে, লাইট মেশিন গান, স্নাইপার, অ্যাসল্ট রাইফেল, শটগান, মেলে ওপেন, ক্রসবো, ভিকেল এবং থ্রোয়েবল। তো এইগুলো কিল করতে হবে, সোলো ম্যাচ খেলতে হবে এবং সেটা প্রায় টাইম টিয়ার থাকতে হবে এবং সেটা উইনিং কিল করতে হবে, প্রত্যেকটা উইনিং কিল হতে হবে, তাহলে এই টাইটেলটি পাওয়া সম্ভব হবে। আপনারা যদি কেউ টাইটেলটি নিতে চান তাহলে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমার নেক্সট ভিডিওটি আপনি পাবেন। আমার নেক্সট ভিডিওতে আমি এই পুরো ফুল টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে একটি ভিডিও তৈরি করবো, কেউ আপনার খুব সহজেই খুব কম সময়ের মধ্যে এই টাইটেলটি পেতে পারেন। তো এখনই দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর আমার খুব ইচ্ছা ছিল আপনাদেরকে আমি সবগুলো মিশনের পূরণ করার যে কে পূরণ করছে এটা ভিডিও তৈরি করে আপনাদের দেখানোর জন্য। খুবই দুঃখিত, কারণ সেটা দেখাতে পারছি না, কারণ আমার ডিভাইসটা খুবই লো ডিভাইস। তো যখন আমি ভিডিও স্ক্রিন রেকর্ড অন করি তখন আমার গেমে প্রচুর পরিমাণে ল্যাগ দেয়, আর ল্যাগ দেওয়ার কারণে যে ক্যারিয়ারে মার খাইছি সেটা ভিডিওর শেষে আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, আর লাস্ট পর্যন্ত দেখলেই সেই মজার কিছু ইন্টারেস্টিং ভিডিও দেখতে পাবেন। সেই